Hello. Hello. So guys, we are now going to. I'm not going to. রান্না হবে আজকে। So guys, we are now going to the restaurant because we are all hungry. Today is Sunday in Georgia. My mom has to unfortunately go back to the back seat because of my baby sister. She's crying. But we're really hungry, so we're going to go to the restaurant in a really yummy restaurant, and then we're going to go to the flea market. So let's go. So now we're here in the Indian restaurant. We ordered it online, so now we're here to pick up the food that we ordered online. আমরা অনলাইনে ফুডগুলো অর্ডার করেছিলাম। এখানে আছে চিকেন তন্দুরি, নান, গোট বিরিয়ানি এবং শিক কাবাব। এখন আমরা গাড়িতে বসে লাঞ্চটা করব বিকজ ডাইনিং প্লেস বন্ধ। এটা আমাদের খুবই ফেভারিট একটা রেস্টুরেন্ট জায়গা, আর আমরা যে প্লেসে বসে আছি এটা ইন্ডিয়ানদেরই প্লেস। এখানে আমরা গ্রোসারি করতে আসি। এখানে একটা বড় পাটেল ব্রাদার্স আছে, ইন্ডিয়ার সব কিছু পাওয়া যায়। শামিন গেছে গ্রোসারি করতে, শামিন চলেও এসছে গ্রোসারি করে। এখন আমরা যাচ্ছি ফিলি মার্কেটে। ফিলি মার্কেট থেকে আমরা কিছু হাঁস এবং মুরগি কিনবো লাইভ। আজকে আমাদের গ্রোসারি, আমাদের ঘোরাঘুরি শেষ, গ্রোসারি করে আসলাম। তো আজকে গ্রোসারি করলাম, আমরা ফিলি মার্কেটে গিয়েছিলাম। ফিলি মার্কেট থেকে হাঁস এবং মুরগি কিনে নিয়ে এসেছিলাম। এই যে আজকে রাজহাঁস রান্না করা হবে, আর চিকেনটা রান্না করব না, উঠে রাখবো। এবং মাছের মধ্যে আছে একটা গলদা চিংড়ি, গলদা চিংড়িটাও রান্না করবে আজকে শামিম রান্না করবে। আজকে আমাদের সানডে, শামিম রান্না করতে অনেক পছন্দ করে। ও আজকে বললো ও আজকে রান্না করবে, আমাদের রান্না করে খাওয়াবে। তো শামিম আজকে রাজহাঁস রান্না করবে আর গলদা চিংড়ি। আর মাছের মধ্যে কিনেছি, এখানে আছে বাটা মাছ, কই মাছ, পটল পাটেল ব্রাদার্স থেকে কিনেছি। আর নারকেল চিংড়ি মাছের মালাইকারি হবে, নতুন আলু, ফুলকপি, কাঁচকলা দিয়ে ইলিশ মাছটা রান্না করব। আর বাংলাদেশি স্টোর থেকে নিয়ে এসেছিলাম টোস্ট আর বাংলাদেশি প্রাণের চিপস, এরা কিনে নিয়ে এসছে। তো চাহিনারা এরা পছন্দ করে। আর টমেটো আছে, এখানে আছে ধনিয়া পাতা। আর ফিলি স্টোর থেকে নিয়ে এসেছিলাম চায়ের জন্য, এটা কিনেছি। আর ফিলি স্টোর থেকে তো আমরা শুধু মুরগি কিনতে গিয়েছিলাম, হাঁস আর মুরগি। ভিতরে এমনি ঘোরাঘুরি করলাম। আমার একটা কেস পছন্দ হয়েছে আইফোনের, এটা নিলাম। কেসটা অনেক সুন্দর। জাহিনও কিনেছে কিছু, জাহিন কিনেছে। কি কিনেছো জাহিন? জাহিন কিনেছে ইয়ারপড। আর এই তো আজকের গ্রোসারি এইগুলোই। আর এই সিমগুলো আমাদের গাছের সিম। কি করো তুমি? আর ড্যাডি রান্না করবা তাহলে? এখন কাটাকাটি চলছে, রান্না হবে। আয়রামণি কি করে? মাম্মি হ্যালো। আজকে শামিম আমার হাজবেন্ড, আজকে আমাদের সানডে, আজকে রান্না করে খাওয়াবে আমাদের। আজকে রান্না, আজকে কি রান্না করে খাওয়াবো? আজকে হবে হাঁসের মাংস রান্না, গলদা চিংড়ি, দো পেঁয়াজ এন্ড একটা ভেজিটেবল সিম দিয়ে টাকি মাছ। হ্যাঁ, তো কিভাবে রান্না করব এটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই। এখানে আমাদের কাটাকাটি শেষ, সব পরিষ্কার করেছি, এখন রান্না করার পালা।
এখন পাতিলটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছে শামীম। এখানে আছে 1 কাপ পরিমাণ নারকেলের দুধ, তেজপাতা, এলাচ, দারুচিনি। আজকে শামীম রান্না করে দেখাচ্ছে সাতক্ষীরার স্টাইলে নারকেলের দুধে হাঁসের মাংস ভুনা। এটা আমাদের সাতক্ষীরা জেলাতে হাঁসের মাংসের মধ্যে নারকেলের দুধ দেওয়া হয়, অনেক মজা এবং টেস্টি। তেলটা গরম হয়ে আসলে গরম মশলাটা দিয়ে দিবে। এখন এখানে দিয়েছে তেজপাতা, লং, দারুচিনি। এখানে দিয়ে দিবে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিবে 2 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিবে 2 টেবিল চামচ আদা বাটা। এখানে কি কি দিতে জানি মশলা? হলুদ, ঝাল, জিরা, ধনিয়া গুঁড়া। এখানে 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া এবং আমাদের টেস্ট অনুযায়ী আমরা ঝালটা দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণ মতো বুঝে ঝালটা দিবেন। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে মাংসটা দিয়ে দিল শামীম। এখন মাংসটা খুব ভালোভাবে কষিয়ে তেল উঠে আসলে এর মধ্যে নারকেলের দুধটা দিয়ে দিবে। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন নারকেলের দুধ দিয়ে দিচ্ছে। মাংসটা ভুনা ভুনা হয়ে আসলে তেল উঠে আসলে নামিয়ে ফেলবো। কিছু এর মধ্যে মিক্স করব না। এখন ঢেকে দিব। মাংসটা প্রায় হয়ে গেছে, তেলও উঠে এসেছে আর ঝোলগুলো কমে গেছে। একটু ভুনা ভুনা হয়ে আসলে নামিয়ে ফেলবো। তেলটা একটু উপরে আসা পর্যন্ত ওয়েট করব। মাংস রান্না হয়ে গেছে। কি রান্না করো? রান্না করছি আজকে, খেয়ে দেখো কি রান্না করিতেছো তুমি। এটা কি কি রান্না করবা বলো? এটা চিংড়ি মাছ। চিংড়ি মাছের মালাইকারি। এই রেসিপিটা শেয়ার করলাম না, শামীম আর একটা ভিডিওতে করেছিল চিংড়ি মাছের মালাইকারি। আজকে হাঁসের মাংসটাই শেয়ার করলাম। শামীমের রান্না অনেক টেস্টি। আমি শামীমের কাছ থেকেই মূলত ম্যাক্সিমাম আসার পরে রান্না শিখেছি এখানে। কি মজা। আর একটা কি এটা দেখি, এটা আমাদের গাছের ছিম দিয়ে চ্যাং মাছ, টাকি মাছ বলে এখানে, আমাদের দেশে বলে চ্যাং মাছ, সাতক্ষীরায় বলে চ্যাং মাছ। এখানে ছিমও হয়ে গেছে। শামীম অনেক রান্না করতে পছন্দ করে, সানডে ওর অফ, সো অফ ডেতে কিছু না কিছু রান্না করে। Okay guys, this I finished my food. There's the shrimp, golda chingri bhuna, I mean this malai curry. There's this one, হাঁসের মাংস ভুনা, আর এটা হচ্ছে আমার গার্ডেনের সিম দিয়ে আলু আর চ্যাং মাছ দিয়ে। Looks yummy. Is the cook done? হ্যাঁ, daddy's cook done. Oh, really? What did he make? This is yummy. And what's this? মাংস। Yummy. What is this one? চিংড়ি মাছের মালাইকারি। ভুনা, চিংড়ি মাছের মালাইকারি, সিম দিয়ে মাছ। কোনটা খাবা? এখন ডিনার করবা? All these three in the same time. ওকে, এখন আমরা ডিনার করব। আমি সবকিছু সর্ট করলাম হাড়ি থেকে নামিয়ে। আশা করছি আমাদের আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। এটা আমাদের রেগুলার স্কেজুয়াল, সানডে আমরা এভরি সানডে এগুলোই করে থাকি। এটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমাদের অনেক ভালো লাগলো। আর আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসব। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।